আমি রায়া। আজকে বস্টনের একটা দিন আমি তোমাদের সাথে শেয়ার করব। সো চলো আমি আমার ক্যাম্পাসের ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। আমার জন্য ক্যামেরা ধরে হাঁটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ অনেক বাতাস, আর চুল এলোমেলো হয়ে যাচ্ছে, বাট ইয়েট অনেক সুন্দর। दरिया किनारे तुम्हारे ख्यालों में दिन बुलाए समा है क्यों ख्वाबों में मैंने गुजारे जमाने सवार